তো মূলত এই ফোনটার ডিসপ্লে গ্রাফিক্সের সমস্যা ছিল, এইখানে গ্রাফিক্স আইসিতে সমস্যা, প্লাস হচ্ছে লাইন মিসিং ছিল টোটাল। সিপিইউ থেকে আপনার ব্যাটারি ডিসপ্লে কানেক্টর পর্যন্ত 6টা লাইন মিসিং ছিল। আর হচ্ছে আপনার সিপিইউ থেকে গ্রাফিক্স আইসিতে একটা লাইন মিসিং ছিল। টোটাল আমাদের 7টা লাইন এই জায়গায় কাজ করা বোর্ডটাতে। তো আমরা এখন চেক দিব যে কাজটা কমপ্লিট আছে কি, কমপ্লিট হয়েছে কিনা সেটা চেক দিব। এইদিকে তো দেখেন, আলহামদুলিল্লাহ আমাদের এগুলো গ্রাফিক্স এর সমস্যা ছিল, ডিসপ্লে ব্লাং আসতো, তো মাঝে মধ্যে আবার আসতো ডিসপ্লেটা ঝামেলা করতো, বেশিরভাগ ব্লাং আসছিল আমার কাছে। বোর্ডটাতে অলরেডি আগের কাজ করা ছিল, ইনশাল্লাহ আমরা কাজটা করছি, আলহামদুলিল্লাহ সাকসেস। আমরা টাচটা চেক দিব, আমাদের টাচ ঠিক আছে কিনা। ফোনটা চালু, ফোনটা কাছে নিয়ে এসো, এদিকে ধরো। তো আমরা টাচটা চেক দিব যে আলহামদুলিল্লাহ আমাদের টাচও ঠিক আছে।